আসসালামু আলাইকুম। আমি এমন একটা জিনিস বানাবো আজকে যেটা আমরা দুইটা ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো। একটা বিউটি ফেস মাস্ক হিসেবে আমরা ব্যবহার করতে পারবো এবং আরেকটা আমরা ব্যবহার করতে পারবো চুলের, হ্যাঁ বন্ধুগণ, চুলের কন্ডিশনার হিসেবে আমরা এটা ব্যবহার করতে পারবো খুব ইজিলি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। হ্যাঁ বন্ধুগণ, আমি আজকে সুইট পামকিন বা মিষ্টি কুমড়া দিয়ে আমি এত সুন্দর দুইটা ইনগ্রিডিয়েন্টস তৈরি করব যা আমাদের ফেস এবং চুলের জন্য খুবই উপকারী। প্রথমে এটাকে বিট করে নিতে হবে, খুব ভালোভাবে এটাকে একটু বিট করে নিতে হবে। এটা একদম কাঁচা অবস্থায় টুকরো করে বিট করে নিতে হবে। তারপর এটাকে সেঁকে নিতে হবে। এটা সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে রসটা বের করতে হবে এবং এই যে সাবাটা আছে ওইটা রিমুভ করে দিতে হবে। খুবই সহজ এটা। তারপর আমি এর ভিতরে দুটো উপকরণ মিক্স করব। একটা হলো কর্নস্টার্চ আর দুধ। মানে দুধ আমি ইউজ করছি আমি ফেজে যেহেতু ব্যবহার করবো এই জন্য। এবং আর আপনারা যদি চুলে ব্যবহার করতে চান তাহলে দুধটা নাও ব্যবহার করতে পারেন, করলে কোনো অসুবিধা নেই। এখন এই কর্নস্টার্চের সাথে আমি কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে ওই আমার যে পামকিনের সাথে মিক্স করে নিব। আর এটা অবশ্যই পানি দিয়ে মিক্স করে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এই জন্য পানি দিয়ে মিক্স করতে হবে, তারপর এর সাথে অ্যাড করে দিতে হবে। তারপর আমি চুলায় দিয়ে দিব। চুলায় একদম মিডিয়াম হিটে, হাই হিটে এটাকে রান্না করতে হবে। মিডিয়াম হাই হিটে আমি দিছি যাতে এটা পুড়ে না যায় বা লেগে না যায়। তারপরে আমি 1 কাপ পরিমাণ, মানে আধা কাপ পরিমাণে আমি দুধ নিব। দুধটা অনেক ঘন ছিল এই জন্য আমি আধা কাপ পরিমাণে নিয়েছি। নেওয়ার পরে এটা অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে মিডিয়াম হিটে। খেয়াল রাখবেন সবসময় করবেন, লাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু লেগে যাবে বা দলা পেকে যাবে। এখন এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন এইভাবে হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল আমার পামকিনের বিউটি ফেস মাস্ক এবং হেয়ার কন্ডিশনার। আপনারা দুই ক্ষেত্রেই আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে দেখবেন খুবই উপকার। ত্বক গ্লোয়িং করার জন্য এটা খুবই উপকারী। ত্বকের যত ময়লা আবর্জনা আছে বা কালো ছোপ থাকে তাহলে সব কিছু রিমুভ হয়ে যাবে এটা ব্যবহার করলে। 7 দিন ব্যবহার করলে আপনারা এর ফলাফল পেয়ে যাবেন। তারপরে এটা অবশ্যই আপনারা যখন বানাবেন তখন ফ্রিজে ব্যবহার করে 7 দিন বা 1 মাস পর্যন্ত আপনারা রেখে এটাই করতে পারবেন। অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে। আর আপনারা যদি চুলে ব্যবহার করার আগে অবশ্যই এর ভিতরে তেল ইউজ করতে হবে। 1 চামচ তেল, বা ভেজেও যদি ব্যবহার করেন তারপর আপনারা তেল দিতে পারেন। আর তেলটা মাস্ক হিসেবে যদি ব্যবহার করেন তাহলে তেল ইউজ না করাই বেটার। তাহলে এবার এই যে তেল ইউজ করছি, আমি যখন কন্ডিশনার হিসেবে ব্যবহার করব তখন আমি এটা তেল ইউজ করে আমি মাথায় লাগাবো। শ্যাম্পু করার পরে এটা ধুয়ে ফেলবো। যে এই কন্টেনারে রেখে আপনারা সপ্তাহ জুড়ে এটা দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি ফ্রিজে রেখে দিয়েছি, আপনারা তো দেখলেন। এটা শ্যাম্পু করার পরে চুলে লাগাবেন, তারপর চুলটা ধুয়ে ফেলবেন কন্ডিশনার যেভাবে লাগায় সেভাবেই। তারপর দেখবেন যে চুলটা কতটা সফট হয়। খুবই উপকার এটা। তাহলে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।